কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে এলাম ফের একটা নতুন ভিডিও। জাস্ট আমাদের এখানে এসকে ইলেকট্রনিক্স শপ থেকে নিয়ে চলে এসেছি আমাদের নতুন স্পিকার। আমরা ওই স্পিকার ফিট করছি। দুটো ব্যাসের পি-টোনের স্পিকার নিয়ে এসেছি। 4টি আছে কিউ1-এর। স্পিকারগুলো ফিট হচ্ছে, দেখতেই পাচ্ছ আমাদের মিস্ত্রি কীভাবে ফিট করছে। খুব সুন্দর করে ফিট করছে। আরও 4টে টপ আছে আমাদের রাখা, অনেক সুন্দর বেস ব্যাকলো দিয়ে। তোমরা আশা করি তোমরা এসকে ইলেকট্রনিক অনেক কেউ চিনো, চাঁদনি মার্কেট চলে আসবে। তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের পিটনের স্পিকার বেসের। ওটা এসকে ইলেকট্রনিক যাকে বলে এসকে ইলেকট্রনিক, চাঁদনি মার্কেট, হাওড়া ধর্মতলা মোড়। ওখান থেকে আমরা নিয়ে এসেছি তোমাদের বেসের স্পিকার 1500 ওয়াট। তোমাদেরকে পেছনের দিকটা রেখে এসেছি পুরো 1500 ওয়াট। এই যে 1500 ওয়াট 1000 সিএবি আছে। তোমাদের ফ্রি লুক আর পুরো মুখটা দেখাচ্ছি আমরা তোমাদেরকে, কত সুন্দর লুক। এই মালটা এখন আমরা ফিট করব বেসের জন্য, বেসের ক্যাবিনেটে। সিধা বেস যাকে বলে, ব্যাকলো না পপো না, সিধা বেস। সিধা বেসে যা খেলে তোমাদেরকে সাউন্ডটাও চেক করে দেখাবো লাস্টের দিকে। আমাদের এই যে আছে এ হচ্ছে আমাদের অপারেটর, একে দিয়ে সাউন্ড বাজা করায়। আর যে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমাদের মিস্ত্রি। এরই দোকান আছে বুবাই ডিজে সাউন্ড। তোমরা যদি মনে করো যে বুবাই ডিজে সাউন্ড থেকে নিয়ে যাবে মাল, তারা অবশ্যই আমার নম্বর দেওয়া থাকবে। सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। वो है চলো তোমরা নিজে চোখে দেখে নাও আমাদের বেসের স্পিকারটা কীভাবে কত সুন্দর করে ফিট করা হচ্ছে। অনেক সুন্দর করে ফিট করছে মিস্ত্রি। এই যে আমাদের হেড মিস্ত্রি, আমাদের মালিক। এরই বক্স সব আছে, তোমাদেরকে বলে দিচ্ছি। এর নাম্বার চাইলে আমরা কন্ট্যাক্ট করে দিতে পারি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ফারাক্কা, জাফরগঞ্জ, মুর্শিদাবাদ। ये देख, असली असली 50 तोला 50 तोला कितना 50 तोला। বেস টপ রেডি হয়ে গেছে। আমরা এবার এটার জাস্ট সাউন্ডটা চেক করব, দেখব আমাদের পিটনের বেসের 1500 স্পিকারের হামকিং কেমন দিচ্ছে আমাদের বেসটার। বুয়াইদা আমাদেরকে দেখাচ্ছে পুরো সেটটা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যারা ভাবছো আমাদের কাছ থেকে সেট নিয়ে যাবে বাজাবে, তারা অবশ্যই আমার চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, নিয়ে নেবে। यार ये कितनी औसम है यार। তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের সাউন্ড টেস্ট বেস এবং টপ স্পিকারের। এসকে ইলেকট্রনিক থেকে নিয়ে আসা পিটনের স্পিকারের বেস আর কিউ1-এর টপ সাউন্ড। চলো শুনি আমাদের সাউন্ড টেস্ট।